হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন কোরমা তৈরি করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এখানে নিয়ে নিলাম কয়েক পিস মুরগির মাংস এবং এর সাথে আমরা দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1/4 চা চামচ। এর সাথে দিয়ে দিচ্ছি আমরা মরিচের গুঁড়ো 1 চা চামচ। দিয়ে দিলাম পাঁচমিশালি গুঁড়ো মশলা 1 চা চামচ। আমি এটা ঘরেই তৈরি করে নিয়েছি। আদা রসুন বাটা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমরা সবগুলো উপাদান একসাথে নেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিব। এখানে কিন্তু মশলাটা মাংসের সাথে ভালো করে মেখে নিতে হবে। চলুন আমরা পরবর্তী ধাপে চলে যাই। এখন আমরা একটি প্যানে 1/2 কাপ পরিমাণ তেল নিয়ে নেব। এখানে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখানে দিয়ে দেব কিছু এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলো ভালোভাবে নেড়ে নিতে হবে। একটু ভাজা হলে স্মেলটা এখানে ভালো আসবে। এরপর দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ বাটা। এগুলোকে ভালোভাবে নেড়ে নিব মিডিয়াম আঁচে, যাতে পুড়ে না যায়। ভালোভাবে নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পর এর সাথে আমরা দিয়ে দেব আদা ও রসুন বাটা 1 চা চামচ। তারপর এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। এরপর দিয়ে দেব পাঁচমিশালি ঘরোয়া মশলা 1 চা চামচ। যেহেতু আমি ঘরোয়া মশলা দিয়ে কোরমাটা তৈরি করছি, তাই আমি এখানে কোনো কোরমার মশলা ব্যবহার করব না। কোরমার মশলাটা চাইলে আপনারা ব্যবহার করে নিতে পারেন। যতক্ষণ পেঁয়াজটা লাল লাল না হয়ে আসে ততক্ষণ লাল লাল করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণ কম হয়, আমরা এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে এটার সাথে এটাকে ভালো করে নাড়তে হবে। নেড়ে চেড়ে আবার আগের মতো ভাজতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিব আমরা। মাংসগুলো দেওয়ার পরে মাংসগুলো ভালোভাবে নেড়ে নেবেন। নেড়ে মিক্স করে নিতে হবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখন আমরা মাংসটা অল্প আঁচে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিব। 4-5 মিনিট সিদ্ধ করার পর দেখবেন মাংসটা অনেকটা হয়ে এসেছে এবং দারুণ একটি কালার এসেছে। এখন আমরা এতে 1 কাপ দুধ দিয়ে দেব। যেহেতু আমরা কোরমাটা ঘরোয়া উপায়ে তৈরি করছি, তাই আমরা এখানে টক দইয়ের বদলে দুধ ব্যবহার করছি। দুধ দেওয়ার পর আবার কিছুক্ষণের জন্য মিডিয়াম আঁচে সিদ্ধ করতে হবে। 5-6 মিনিট সিদ্ধ করার পর আমরা এতে দিয়ে দেব 1 চা চামচ লেবুর রস, পরিমাণ মতো লবণ এবং এর সাথে আরও দিয়ে দেব 3 থেকে 4টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে দিবেন যাতে স্মেলটা ভালো আসে। এখন আমরা আবারও 5 থেকে 6 মিনিট সিদ্ধ করার জন্য দিব। 5-6 মিনিট সিদ্ধ করার পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের চিকেন কোরমাটা পারফেক্টলি ভাবে হয়ে গেছে। তো চলুন আমরা এখন পরিবেশন করি। তো দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন কোরমাটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই ছিল আমাদের সাধারণ ঘরোয়া উপায়ে তৈরি করা চিকেন কোরমা। আপনারাও চাইলে এভাবে খুব সহজেই তৈরি করতে পারবেন চিকেন কোরমা। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।